এভরিওয়ান আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে এসেছি রংপুরের পীরগঞ্জ উপজেলার 11 নং পাঁচগাছি ইউনিয়নের বামনির বিলে। আপনারা অনেকেই এই বিলটা চেনেন, আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন, জন্য আমরা আজকে অনেক কষ্ট করে এখানে এসেছি। এই বামনির বিলের প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। মাছ কি পাওয়া যায়? আপনার বাসা কোন দিকে? অবস্থা খুবই খারাপ, সন্ধ্যা নামে আসতেছে। অনেক কষ্ট করে আর কি ভিডিও করলাম আজ, মানে এরকম কষ্ট হয়নি। তারপর আমরা নৌকাও সেরকম ভাবে পাইনি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউবে দেখে থাকেন, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পীরগঞ্জ পেজে দেখে থাকলে আপনারা অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।